আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব, যে টিপসটি নিয়ে, সেটা হলো কিভাবে আপনি আপনার নিজের নামের রিংটোন বানাবেন। সো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি বেল আইকনটিতে প্রেস করে রাখুন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে? সো চলুন প্রথমে চলে যাওয়া যাক যে কোনো একটা ব্রাউজারে। সো আমি ইউসি ব্রাউজারে চলে যাচ্ছি। ইউসি ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে সার্চ বারে ক্লিক করব FDMR স্পেস, ধরুন এখানে আমি আমার একটা ফ্রেন্ডের নাম আছে। সো আমি আমার একটা ফ্রেন্ডের নাম দিচ্ছি জিয়া। ঠিক আছে? সো এই যে দেখুন এখানে চলে আসছে। সো যে দেখুন আমি এখান থেকে উপরে, হাই মিস্টার জিয়া, প্লিজ পিক আপ দ্য ফোন। এরপরে আপনার নিচের দিকে আছে, জিয়া ভাই आपको किसी ने याद किया है प्लीज आप अपना फ़ोन उठाइए। ঠিক আছে? সো আমি এখান থেকে উপরেরটা আমি ডাউনলোড করতেছি। ঠিক আছে? যে দেখুন দেখুন আমি এখান থেকে এটা ডাউনলোড করব। এই যে দেখুন ডাউনলোড করব এটা। এই দেখুন ডাউনলোড ইউসি, দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে? সো এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে এটা। এখন আপনি আপনার নিজের নাম দিয়েই কিন্তু এটা পারেন করতে। ঠিক আছে? এই যে দেখুন, এই দেখুন, শুনুন। সো আমি দেখাচ্ছি ডাইরেক্টলি, একবারে ফাইল ম্যানেজারে গিয়ে ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দাঁড়ান, ইউসি ডাউনলোড জাস্ট, এই যে দেখুন এই অ্যাপসটি। Hey, Mr. Jia, please pick up the phone. Someone calling you. Hey, Mr. Jia, please pick up the phone. Someone calling you. তো দেখতেই পাচ্ছেন, আপনারা শুনতেই পাচ্ছেন। সো এখানে আমি যদি এবার প্রেস করে ধরে রেখে দিই তাহলে এখান থেকে আমি কিন্তু আমার এই রিংটনটা কিন্তু আমি আমার এই ফোনে সেট করে দিতে পারি। ঠিক আছে? সো চাইলে আপনারা আপনাদের ফোনে এভাবে রিংটনটা সেট করে দিতে পারেন। সো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট বক্সে জানান আপনাদের আরও নতুন নতুন কী ধরনের ভিডিও পছন্দ, কী ধরনের মোবাইল টিপস আপনাদের পছন্দ, কমেন্ট বক্সে আমাকে জানান। চেষ্টা করবো আপনাদের সব ধরনের আশা পূরণ করার। এই ধরনের আপনারা যে ধরনের ভিডিও, অ্যান্ড্রয়েড ফোনের যে ধরনের প্রবলেমে আছেন, এই ধরনের প্রবলেম সলভ করার এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার। ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।